হ্যালো এভরিবডি, আপনারা চিকেনটা মেরিনেট করার সময় অনেক সময় ঘরে টক দই থাকে না। তো সেক্ষেত্রে ইনস্ট্যান্ট আপনি কি করতে পারেন, ইনস্ট্যান্ট একটু গুঁড়া দুধ নেবেন, সেখানে লেবুর রস দিবেন, তারপর মেরিনেট করার জন্য আদা রসুন পেস্ট, তারপর বিরিয়ানি রান্না করে বিরিয়ানি মশলাটা দিয়ে এটাকে আধা ঘন্টা রেখে দিবেন। যখন আপনি বিরিয়ানি রান্না করবেন তখন এটা স্বাদ ডাবল গুণে বেড়ে যাবে। টক দই নেই বা দেননি এটা কেউ বুঝবে না, এত স্বাদ হবে। ধন্যবাদ সবাইকে।